ওয়েলকাম টু টেকনিক বাই আলামিন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে এক্সকাভেটর ড্রাইভিং করতে হয়। তো আজকে আমাদের সাথে একজন প্রফেশনাল এক্সকাভেটর অপারেটর আছে, উনি আমাদেরকে আজকে পুরো ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা এক্সকাভেটরের সামনে আছি। তো কেমন আছেন রাজীব ওস্তাদ? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনি আমাদেরকে দেখাবেন কিভাবে এটা স্টার্ট দেওয়ার থেকে শুরু করে এই গাড়িটা কিভাবে ওভারটেকিং করতে হয়, ঠিক আছে? ইনশাআল্লাহ চেষ্টা করব পুরোটাই দেখানোর জন্য। ফার্স্ট কন্ট্রাক্ট। তো প্রথমে কিভাবে শুরু করবো এটা আপনি আমাদেরকে আগে দেখান। হ্যাঁ, প্রথমে কন্ট্রাক্ট দিতে হবে, চেক করতে হবে ব্যাটারি লাইন ঠিক আছে কিনা, মনিটরের লাইন আছে ঠিক আছে, ওকে। তারপর স্টার্ট। এখন গাড়িটা স্টার্ট আছে, তাই তো? হ্যাঁ, এখন স্টার্ট দেওয়া হলো। তারপর হচ্ছে 10 সেকেন্ড অথবা 5 সেকেন্ড স্টার্টে রাখার পর যত মোবিলটা লোকাল পর্যন্ত উঠে, তারপরে আরপিএম, তারপরে গাড়ির সিস্টেম মতো যদি এসি থাকে এসি। আচ্ছা, আমরা এসির দিকটা যেমন আমরা পরে আগে এবার পিটিও, আপনার বাম হাতে যে পিটিওটা আছে পিটিও দিলে আপনার ওভারহেডিং সিস্টেম চালু হয়, তাই তো? ওভারহেডিং সিস্টেম চালু হলো, লক সারানো। ঠিক আছে। লেভেল লক হচ্ছে আমার সুইম, যেটা সহজ সুইম, যেটা বাঁ হাতে, এটা বাম দিকে দিলে ভাই। আস্তে আস্তে দাঁড়ান, আমি একটু নোট করতেছি। আপনি রেঞ্জটা কমান অ্যাক্সেলারেটরটা। তো ভিডিওতে একটু কথাটা একটু জোরে বলবেন, ঠিক আছে? আর বাঁ হাতের ড্রাইভার দেখান, বাঁ হাতে প্রথমে কি করতে হয়? সুইম, বাম দিকে দিলে বাম দিকে, ডান দিকে দিলে ডান দিকে। আর তারপর হচ্ছে যদি সামনের দিকে দেয় তাহলে সেকেন্ড বোম দূরে যাবে। সেকেন্ড বোম হচ্ছে আপনার বাকেটের উপরে যেটা আছে এটা। হ্যাঁ, বাকেটের সাথে যেটা, ওইটা সেকেন্ড বোম। ওই যে সামনের দিকে দিচ্ছি, যাচ্ছে। আবার এই যে পিছন দিকে দিলে সেকেন্ড বোম কাছে আসতেছে। হ্যাঁ, আর এটা বাম দিকে দিলে সুইং, বাম দিকে দিলে বাম দিকে সুইং, ডান দিকে দিলে ডান দিকে সুইং। ঠিক আছে। ডান হাতের কাজ হচ্ছে এটা হচ্ছে ডাউন, বোম ডাউন। ফার্স্ট বোমটা ডাউন হবে, আবার ডাউন আপ করেন। আর এই যে হচ্ছে আপ, হ্যাঁ, আরেকবার ডাউন করেন। আবার এই যে ডাউন, এই যে আপ। হ্যাঁ, ঠিক আছে। এবার লোড আর আনলোডটা দেখেন। লোড ডান দিকে, বাম দিকে দিলে লোড, আর ডান দিকে দিলে আনলোড। এবার বাকেটের দিকে একটু দেখেন, আবার লোড করেন। বাম দিকে দিলে আনলোড, লোড হচ্ছে বাম দিকে, আর এই হচ্ছে ডান দিকে লোড, আনলোড। হ্যাঁ, ঠিক আছে। এবার চেনটা কিভাবে সামনে হচ্ছে আমাদের আই রোলার, যেটা ওইটাই হচ্ছে মূলত সামনে। কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যায় কিছু সময় আমার ওই স্পকেটেরটা সামনে থাকে, ওইটাই তখন আমরা সামনে ভাবি। কিন্তু যখন স্পকেট সামনের দিকে দিয়ে যাব তখন নিজের দিকে টানতে হবে, তাহলে ব্যাগে যাবে। কিন্তু এই যে যখন আমি সামনে যাব, এই যে সামনে দিলে এখন গাড়ি আমার সামনে যাইতেছে, আই রোলার সামনে আছে, সামনে যাচ্ছে। হ্যাঁ, আবার এই যে পিছনে দিচ্ছে, পিছনে যাচ্ছে, গাড়ি এখন পিছনে যাচ্ছে। আবার যখন আমি গাড়ি সুইম করব, গাড়ি ধরেন এমন অবস্থায় আছে, মানে এখন এটা যদি সামনে দিই তাহলে ব্যাগে যাবে। এই যে এখন এমন অবস্থায় আছে, এই যে এখন আমার এইদিকে সামনে যাইতে হবে, তার মানে আমাকে এইটাই সামনে লক্ষ্য রেখে এটা এই যে পিছন দিকে টান দিতে হবে, সামনে যাচ্ছি। এইটাই। আর যদি এখন পিছনে যায়, আবার এখন পিছনে যাওয়ার জন্য আমার এই যে সামনে দিলে পিছনে যাচ্ছে। এটা হচ্ছে গাড়ি মানে স্পকেট আর হচ্ছে আই রোলারের উপরে থাকার নির্ভর। এখন এই যে আমি আবার সুইম করলাম, এই যে আমার এটাই আবার এই যে সে আমার আই রোলার সামনে চলে আসলো, এটাই এখন এই যে আমার সামনে আবার। ঠিক আছে। আর মনিটরটা একটু দেখান। আর এই যে হচ্ছে মনিটর যদি আমি চেইন জোরে হাঁটাতে চাই তাহলে এটা চাপতে হবে, এই বাটনটা চাপতে হবে। আর যদি আমি অটো বাদ দিয়ে দিই, যদি মনে করি যে না আমি অটোতে চালাবো না, তাহলে এই যে ফুল রেঞ্জ দিয়ে এই যে এটা চেপে দিলে এই যে অটো বন্ধ হয়ে গেল, এখন হচ্ছে ম্যানুয়ালি চলতেছে। বুঝতে পারছি, এখন ম্যানুয়ালি চলতেছে। আবার এই যে সুইচটা অফ করে দিলাম। অটোতে চলাটা মানে সবচেয়ে বেটার, অটোতে চালাইলেই ভালো হয়। আর এইগুলো হচ্ছে হুইপারের লাইন, এগুলো হচ্ছে বাকেটের। তারপর হচ্ছে আবার এটার সাথে বাকেটের সাথে আমাদের লাগানো যায়, ব্রেকার হ্যামার লাগানো যায়। তারপরে হচ্ছে একটা হ্যামার আছে, মাউন্টেন হ্যামার যেটাকে বলে, শীট পাইল তোলার জন্য ওগুলা সিস্টেম করা যায়, সেগুলোর জন্য এগুলা। আর এগুলো হচ্ছে অপশনাল, যে যখন গাড়ির কোনো সমস্যা হয়, যদি কোনো ইলেকট্রিক সার্ভিস কিংবা গাড়ির কোনো অন্য কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এইসব বাটন দিয়ে ঠিক করতে হবে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন কীভাবে এক্সকাভেটর অপারেটিং করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।